এসেছে লাগলো কাঁপন, লাগলো দোলা প্রাণে। শীত এসেছে হিমেল হাওয়া, আনন্দ তার গানে। শীত এলো তার হিম কুয়াশা সাদা চাদর নিয়ে। শীত এলো গুটি গুটি হামাগুড়ি দিয়ে। ঋতুচক্রের আবর্তনে হেমন্তের পরেই চলে আসে শীত, আর প্রকৃতিতে জানান দেয় যে আর 2 মাস পর সমাপ্তি হবে 1 বছরের সাংসারিক যাত্রাপালা। মানুষের জীবনে প্রতিটা সকাল একটি নতুন অধ্যায়ের সূচনা করে। রাত্রির নিস্তব্ধতাকে কাটিয়ে শুরু হয় একটা নতুন দিন। আর শীতের সকালে কুয়াশার চাদর ভেদ করে নরম সোনালি রোদে প্রাণ মন ভরে ওঠে। গ্রাম এবং শহরের শীতের সকালের প্রকৃতি রূপের মধ্যে অনেকটাই বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কেন শীতের খাওয়া হঠাৎ ছুটে এলো গানের বেলা শেষ না হতে হতে? আমার মনের কথা ছড়িয়ে এলো মেলো, ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে। আমার মনের কথা যত তারা উজান তরির মতো, পালে যখন হাওয়ার বলে মরণ পারে নিয়ে চলে। চোখের জলের স্রোত যে তাদের টানে পিছু ঘাটের পানে। যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে। কেন ঘোরে তারা শুকনো পাতার পাকে, কাঁপন ভরা হিমের বায়ু ভরে? কেন ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে? লুটায় কেন মরা ঘাসের পরে? তাদের হলো কি দিন সারা, এখন বিদায় নেবে তারা? এবার বুঝি কুয়াশাতে লুকিয়ে তারা পৌষ রাতে ধুলার ডাকে সাড়া দিতে চলে যেথায় ভূমি তলে। একলা তুমি প্রিয়ে বসে আছো আপন মনে আঁচল মাথায় দিয়ে। আমার মন যে বলে নয়, কখনোই নয়, ফুরায়নি তো ফুরাবার এই ভান। মন যে বলে শুনি আকাশময়, যাবার মুখে ফিরে আসার গান। আমার ভরা মনের কথা তাদের শীর্ণ শীতের লতা হিমের রাতে লুকিয়ে রাখে নগ্ন শাখার ফাঁকে ফাঁকে। ফাল্গুনেতে ফিরিয়ে দেবে ফুলে তোমার চরণ মূলে। যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে ঘরে ঘরে ডাক পাঠালো, দীপালিকায় জ্বালালো জ্বালালো আপন আলো সাজালো এ ধরিত্রী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে শূন্য এখন ফুলের বাগান। দোয়েল কোকিল গাহে না গান। আকাশ ছড়ে যায় ছড়ে যায় ছড়ে যায় নদীর তীরে। জাগব সাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালালো জ্বালালো আপন আলো শোনালোর জয় বাণী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। শহরের আকাশ ছোঁয়া ইমারত প্রকৃতির শীতের অনুভূতিতে অনেকটাই বাধা হয়ে দাঁড়ায়। গ্রামের দিগন্ত বিস্তৃত মাঠ,
শিশির বিন্দু আর কুয়াশার চাদরে ঢাকা মাঠ ঘাট আদিগন্ত রাস্তা আমরা আর উপভোগ করতে পারি না। কেবলমাত্র বাড়ির লাগোয়া পার্ক বা মাঠে প্রাতঃভ্রমণকারীদের দেখা যায়, আর তাদের পার্কের বেঞ্চে বসে খবরের কাগজের সাথে চা পান করা কিছু শীতপ্রেমিকই উপভোগ করতে পারে। কুয়াশায় ঘেরা নীল পাহাড়ে আবছায়া দেবদারু বনে ওই ঝিনি ঝর্ণা যে আহারে তব পথ যে দিন গুনে ওই কুয়াশায় ঘেরা নীল পাহাড়ে আবছায়া দেবদারু বনে ওই ঝিনি ঝর্ণা যে আহারে তব পথ যে দিন গুনে ওই হিম ছোঁয়া বাতাসের বেদনায় কেঁদে কেঁদে বলে মোরে কেঁদো না। হিম ছোঁয়া বাতাসের বেদনায় কেঁদে কেঁদে বলে মোরে কেঁদো না। যে সারা ফুলে হায় মিছে সে ভাবে তব পদধ্বনি শুনে ওই কুয়াশায় ঘেরা নীল পাহাড়ে আবছায়া দেবদারু বনে ওই ঝিনি ঝর্ণা যে আহারে তব পথ যে দিন গুনে ওই। সূর্য এখন আলসে ভারী, পুবের পাড়ে আলতো ফিকে, সিঁদুরে রং মাখিয়ে রেখে বেশ খানিকটা বেলার দিকে উঠছি উঠবো করতে করতে অনেক গড়িমসির শেষে ছড়াবে তার কুসুম কুসুম মখমলে রোদ মুচকি হেসে। হলপ করে বলছি, তখন তোমারও মন উঠবে নেচে, কারণ থাকুক নাই বা থাকুক, শীত এসেছে শীত এসেছে। ছুটির দিনে নরম রোদে হয়তো সারা দুপুর ধরে উলট পালট গল্প গুজব সবাই মিলে জটলা করে, সে গল্পে নেই হিসেব টিসেব, রোদ ফুরোলে তবেই থামে। দেখতে দেখতে বিকেল গড়ায়, সন্ধে ঘনায়, রাত্রি নামে। হলপ করে বলছি, তখন একলা মনে আসবে ফিরে সেই চেনা গান, হিমের রাতের ওই গগনের দিকগুলি রে। রাত্রে যখন নিঝুম পাড়া ঠক ঠকিয়ে কাঁপছে শীতে, হয়তো খোকন কিংবা খুকু লেপ জড়িয়ে সত্যজিতে ডুব দিয়েছে জমকালো রহস্য ভেদের নেশায় ক্রমে। ডুবতে ডুবতে কখন ঘুমে তলিয়ে গেল লেপের ওমে। শীত মানে তো এমনই সব রং বেরঙের গল্প গাথা, ফুল পাখি উৎফুল্ল দোলে শিশির ভেজা গাছের পাতা। কমলা লেবু পংক্তি ভোজন, এ রাম মাংসে নুন দাওনি, সুর বেসুরে গানের লড়াই, উফ কি মজার কলধ্বনি। প দিয়ে গা, গুনছি কিন্তু, প 1, প 2, প 3, প 4, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। সবার সুরে সুর একাকার। শীত মানে তো এমনই সব রূপকথাময় পান্না হিরে, খুশির ছোঁয়ায় দুলতে থাকে তোমায় ঘিরে আমায় ঘিরে। হয়তো বিনা কারণ তবু গ্রাম ছাড়িয়ে মাঠ ছাড়িয়ে বেরিয়ে এলে দূর মুলুকের খেজুর রসের গন্ধ নিয়ে। এই তো মাত্র কয়েকটা দিন, সারা বছর খেরোর খাতায় ওঠা নামা ছোটা থামার হিসেব নিকেশ পাতায় পাতায়। চেনা ছকের বাইরে এমন একটু না হয় পথ হারালে, শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।
পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ডালে ডালে। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাতারে করলো শেষে, উড়িয়ে দেবার মাতন এসে কাঙাতারে করলো শেষে। তখন তাহার ফুলের বাহার রইল না আর অন্তরালে, শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ডালে ডালে। তবে শীত উপলব্ধি করা যায় গ্রামাঞ্চলেই বেশি আর পাহাড়ি অঞ্চলে। আমাদের শহরের আকাশ ছোঁয়া অট্টালিকার মাঝে তা আর আমরা উপলব্ধি করতে পারি না। আজ আর কাঁধে করে খেজুরের রস নিয়ে হাঁক মারে না, রস চাই খাঁটি খেজুরের রস। বাজারে সারা বছরই প্রায়ই জয়নগরের মোয়া পাওয়া যায়। শহরাঞ্চলে কনকনে ঠান্ডায় লেপ মুড়ি দিয়ে শোয়া আর ভোরবেলায় সূর্যি মামার ঘুম ভাঙলেও লেপের ভিতর থেকে উকি মেরে দেখা কটা বাজে, সেই দিনগুলি হারিয়ে গেছে। আজ শীত আসে মনে হয় শুধুমাত্র উৎসব, মজা আর পিকনিকের আনন্দের জন্য। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায় পিকনিকে বারবার? ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিয়ে ছুট দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে 1 মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টা। সেইখানে যাই যার কাছেই পাহাড়ে পুরী, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন ঢিকি টিকি ঢিকি টিকি ঢিকি টিকি পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানলায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘা। ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে, আমি কেন একলা বসে এই বিজনে। ছুটির বাঁশি বাজলো বাজলো বাঁধন টুটে উঠবে ফুটে শিউলি গুলি, তাই তো পড়ে কানন জুড়ে উঠছে দোলে শিশির ধোঁয়া, আমার ছোঁয়া লাগলো মনে। সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। শীতের আর একটি অপরূপ সৌন্দর্য বিরাজ করে সর্ষের ক্ষেতে। গ্রামাঞ্চলে গেলে দেখা যায় সবুজ সর্ষের ক্ষেতে হলুদ বর্ণের ফুলের সমাহার। মনে হয় নীল আকাশের তলে কে যেন হলুদ বর্ণের গালিচা পেতে রেখেছে। সেই গালিচাতে নানা বর্ণের প্রজাপতিরা বসে যেন পরম সোহাগে। মনে পড়ে যায়
কবিগুরুর কবিতার লাইনগুলি। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতবালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু 2 পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। বসিল গো, বসিল গো, বসিল অশ্রু পাখার হিম পাড়াবার পাড়ারে, বসিল গো, বসিল অশ্রু পাখার হিম পাড়াবার পাড়ারে, বসিল গো, ওই যে এলো গো কুচ্ছটিকার ঘুমটা পড়া দিগন্তরে দাঁড়ায়, বসিল গো, ওই যে এলো গো কুচ্ছটিকার ঘুমটা পড়া দিগন্তরে দাঁড়ায়, বসিল গো, বসিল অশ্রু পাখার হিম পাড়াবার পাড়ারে, বসিল গো, বসিল গো, বসিল গো। প্রত্যেক ঋতুর পৃথক পৃথক বৈশিষ্ট্য থাকে তাদের পৃথক রূপ ভেদ অনুসারে। তবে শীতকাল রুক্ষ শুষ্ক হলেও শীতের বৈচিত্র্যময় দিনগুলো মোহময় হয়ে ওঠে। আপামর সকল মানুষই শীতের অপেক্ষায় বসে থাকে, কেননা এই সময়ে বেড়ানোর মজাই আলাদা। প্রকৃতির অপরূপ শোভা, বনের পাতা ঝরা মর্মর গান, এক অপূর্ব অনুভূতি প্রতিটি প্রকৃতিপ্রেমিক মানুষকেই আকৃষ্ট করে। পাতাঝরা প্রকৃতির মতো মানুষের মনও বদলাতে থাকে। শীতের শুষ্কতায় প্রকৃতির সবুজ রঙের প্রলেপ খসে পড়ে। তাই কবিগুরুর কথায় বলি, পৌষের পাতাঝরা তপবনে আজ কি কারণে টলিয়া পড়িলা আসি বসন্তের মাতাল বাতাস, নাই লজ্জা নাই ত্রাস, আকাশে ছড়ায় উচ্চহাস, চঞ্চলিয়া শীতের প্রখর শিশির মন্থর। শীতের নিষ্প্রাণ প্রকৃতিকে প্রাণবন্ত করে তোলে শীতের বাহারি ফুল। ক্যামিলিয়া নামের একটি বিদেশি ফুল কবির মনকে বিশেষ জয় করে নিয়েছিল, তাই লিখলেন ক্যামিলিয়া কবিতা। সময় হয়েছে আজ, যে আনে আমার রান্নার কাঠ, ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে, তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে। তাঁবুর মধ্যে বসে পড়ছি ডিটেকটিভ গল্প। বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো, বাবু ডেকেছিস কেনে? বেরিয়ে এসে দেখি ক্যামিলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে। পৌষে প্রকৃতিতে সমস্ত গাছের হলুদ পাতা ঝরে যাবার পর মাঘে সেই সব গাছে নবকিশলয় ভরে ওঠে। প্রকৃতি যেন আদিগন্ত সবুজের গালিচা মেলে ধরে। কথায় আছে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পুণ্যি দেশ। মাঘের শেষ ভাগে ধরণীকে বর্ষণ সিক্ত করে নতুন আবেশে ফিরে আসে ফাল্গুন, আর জানান দেয় বসন্তের আগমন বার্তা। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তরবায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল, গেল তারে দলি দলি। শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করি ম্লান, তাহারি আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি? বলে মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজায়ে আনো। নিত্যকালের মায়াবী আসিছে নব পরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে।
চিরন্তনের চঞ্চলতায় কাঁপন লাগুক লতায় লতায়, থরথরি করি উঠুক পরাণ প্রান্তরে পদ্মতে। বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা, সাজাক পলাশ আরতি পাত্র রক্ত দ্বীপে ভরা। দারিম্ব বন প্রচুর পরাগে, হোক প্রগলভ রক্তিম রাগে, মাধবিকা হোক সুরভি সোহাগে, মধুপের মনোহরা। নীল দিগন্তে